দাঁড়িয়ে থাকো দৌড়বো না দৌড়বো না এটা দেখো হাঁটুক সর দৌড়িস না ওইসে তো লইতেছে তো হর এবার সর মাটিতে আটতেছে তুই সর এবার মাটি হালা সরস না তুই সর আস্তে ভাঙি দিব এটা উড়ান দে উপর উড়ে দে তোর ফ্যানিস দেওয়া যাবে এটা তো ফ্যানিসের কারণে আর ভিডিও নষ্ট হয়ে যাবে ভিডিওকে বাদ দিয়ে দিব সর আর তোর মাটি উঠে না আর তোর মাটি উঠে না কত মাটি থো ছাড় গাড়ি যাক ঠেল এমনি ঠেলা যায় না একটা কাজ কর হাইবাসা না ওকে হাইবান যা আমরা ক্যারাম দুই মাটি দিই ঠিক আছে নি